গাইস, তোমরা দেখতে পাচ্ছেন আমি এই এখন ক্রাফট রেইন খেলছি। তা এখানে একটা ঘরও বানাতে হবে। আমি একটা ঘর বানাবো। কোথায় বানাবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা মরুভূমি কত দূর, আমি এরকম সোজা এসেছি। তুই আসিস নি, বল আমি এসেছি। কি বলিস? হ্যাঁ আমি এসেছি মরুভূমিতে। হ্যাঁ তুই মরুভূমিতে অনেক ঘুরেছিস, আমাদের আস্তে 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 এই মরুভূমিতে এসেছিস। না ওই ইসের মধ্যে চলে গেছে, ওই ঝিলে ওই যে সবুজ। আমার মুখ দেখতে চাইলে আমি এই মুখ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা একটা বাড়ি বানানো রে। এই যে আমার মুখ, এই আমার মুখ দেখিয়ে দিলাম তো, মুখ এখনই দেখিয়ে দিলাম। এই দেখো আমার দিদি, এই দেখো, এই যে আমি ভিডিও বানাচ্ছি। এই যে আরে ভাই চিলি চিকেন না, এটাকে চিলি চিকেন বল, এটা চিলি চিকেন। এবার করে দেখাচ্ছি। এই যে বাবা তাহলে দুটোকে বলেছে, বলে তো মিক্স ফ্রাইড রাইস বেরালো ফ্রাইড রাইস, চিলি চিকেন বলে বেরালো ফ্রাইড রাইস, বলে তো বলেছে ফ্রাইড রাইস। আমি তো এখানে খেলছি, তোমরা দেখতে পাচ্ছ। কম দে, আমি নেটটা বন্ধ করে দিই। ঠিক আছে, নেটটা বন্ধ করে দিই। চলো মুখে তো দা। আমি এবার ঠিক আছে বাড়ি বানা। এবার দাঁড়াও দেখিয়ে দিই তোমারে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমরা বেশি ওয়েট করো না, আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা, এই আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, ঠিক এই জায়গাটাই আমরা বাড়ি বানাই। গাইস ফ্রেন্ডস, ওখানে কি বলবো, ক্রিয়েটিভ খেলছে, সাইবার মনে না। তো ক্রিয়েটিভদের দেখতেই পাচ্ছি রে। আচ্ছা এই এখানে বাড়ি বানাও। এইখানটায় বাড়ি বানাই, দেখিয়ে দিচ্ছি। গাইস ওই জায়গাটা বাড়ি বানাও, এই জায়গাটা বাড়ি বানাবো। তো এই পুরো জায়গাটা এই জায়গা থেকেও বাড়ি বানানো শুরু করবো এখন না কালকে। কালকে অদ্ভুত একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, এখানে স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। 1 মিনিট, আমি কিছু একটা সেভ করে নিই। 1 মিনিট দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও, একটু কালার সেট করে নিই। এবার এই জায়গাটা এ দেখেছো, ওইখানটায় একটু পুটলি পুটলি দেখা যাচ্ছে, ওইখানটায় যাবো, ওখানটায় যাবো আমি। ওখানটায় গিয়ে এবার আমি একটা জায়গায় যাব। অনেকগুলো কুকুর লাগবে, আমি স্পন করিনি কুকুর। এই প্রথমে বন নিয়ে তোমরা বুঝতেই পারছো আমি বন বানাবো। তো এখানে কি আমার দিকে কথা, তোমরা বুঝতেই পারছো আমরা বন বানাবো। তো দেখে নিই, ক্যামেরার সাথে কথা বলতে লাগবে। ডায়মন্ড নিয়ে নিই একটা, এবার বন নিয়ে নিই, বন নিয়ে নিই, ততক্ষণে বন নিয়ে নিই। এবার একটা কুকুর স্পন করি, নিয়ে এত ভাইয়া আসছে না, দাঁড়া কাছে না। এই যে এবার টিম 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 করতে গলু দত্ত, এটা তীরন্ধর।
করছিস তুই? ছাড়া ক্যামেরাটাকে। এবার ঠিক আছে। কি রন্ধার গরু দত্ত এটা? এগুলো দত্ত আর লাগবে নাকি? এ কি কত খায় গরু দত্ত, সত্যি জানে দি। এর নাম কি রাখি? টমি জমি কে রাখবো? সিট কর ওকে সিট। টমি জমি দুটোই রাখি। আমি ক্যারেটে জায়গাটা দাও। আমি একটা বিড়ালও পুষবো ভাবছি। বান্ধ এখানে হর্স আছে। শিপ, আমি পিগ। ক্যারট ক্যারট ছোট করে এক প্লেট নিয়ে যাই, এই পিগকে যদি ভালো হয় তবে আবার নেবো। বলছি ভাই যদি ভালো বলে বাড়িতে, এবার ছেলে মেয়ে যদি খেয়ে বলে ভালো, খুব ভালো খুব ভালো, এবার তাহলে আবার নেবো। এক আর যদি মিনিট বলে খুব খারাপ খুব খারাপ, এখানে তাহলে পয়সা দিবি ফেরত। ইয়ে নেই তো। বুঝলি? এই শুনি না সানডে হ্যাঁ হটস্পট। না হটপট করে দাও। কও কও না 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 আমার লাগবে না। নুন লাগে না। কি কও ভাই ভাগ ভাগ রে ভাগ। হ্যাঁ করতেছি করতেছি, দাঁড়াও। এখন এখন ক্যামেরাটাকে অফ করছি। কই করছি দাঁড়াও।